জেগেছে জনতা, জেগেছে দেশ। আগামী নির্বাচনে পথ হারাবে না বাংলাদেশ। অতএব আজকে বরিশালের সর্বনাইপের ইসলামিক আন্দোলনের হাত ধরে বাংলাদেশের সকল ইসলামিক দল একই প্ল্যাটফর্মে এই যেন ঈদের শুভেচ্ছা এই জাতির জন্য। তার মাঝে যোগ দিয়েছি আমার মতো হকার সাইফুল। আমিও আগামী দিনে বাংলাদেশ ইসলামিক দলের পক্ষে প্রচার করব। আমরা কোন সাদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজকে ক্ষমতায় দেখতে চাই না। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব। দখলবাজ, সাদাবাজার, অবৈধ স্বৈরা শাসকের বিরুদ্ধে তীব্রতর আন্দোলন করে যাব। মনে রাখবেন, শেখ হাসিনা পালিয়েছে শুধুমাত্র অপদার্থ কিছু নেতার কারণে। আর বাংলাদেশে যারা বর্তমান বড় দল দাবি করেন, আপনারা ভোটের মাঠে জামানতনামা হারাবেন ওই যে শামসুজ্জামান দুদুর মুদের কারণে। আমি আগেই বিএনপি নেতাদের বলেছি, বিএনপির ভিতরে কিছু আপদমস্তক নেতাকে থামান। এরা ব্রেক ছাড়া গাড়ি, এদের কোনো কন্ট্রোল নাই, কিন্তু আপনারা এদেরকে থামান নাই। এটার ফলাফল 54 বছরের ইতিহাসে যে নির্বাচন হয় নাই, সেই নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদের দেখাবে। অতএব কথায় কথায় যারা বলেন যে নির্বাচন হলেই বিএনপি পাস হয়ে যাবে, আপনারা ভোকার স্বর্গে বাস করতেছেন। এইবারের নির্বাচনে বিএনপি যদি 100-এর নিচে সিট পায়, এই মুখ কাকে দেখাবেন? 10 মাস হয়ে গেছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে। শূন্যস্থান পূরণ করছে কারা? জাতি জানতে চায়। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে না হয় চাঁদাবাজি করছে, কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেল, এখন কারা চাঁদাবাজি করে জনগণ তাদের মুখোশ উন্মোচন করে ফেলেছে। সাধু সাবধান, টেম্পো স্টেশন, লেগুনা স্টেশন, বাস স্টেশন, বিভিন্ন বাজার মার্কেটে কারা চাঁদাবাজি করে জনগণ তাদের মুখোশ জানতে পেরেছে ইতিমধ্যে। সাধু সাবধান। অতএব ভয় দেখিয়ে আপনারা এই জনগণকে আর থামাতে পারবেন না। আমার দুঃখ লাগে, আওয়ামী লীগ যদি চাঁদাবাজি করে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শূন্যস্থান পূরণ করছে কোন দল? এদেশের মানুষ সেটা স্পষ্ট এখন ধারণা পেয়েছে। অতএব বাংলার জমিনে মাফিয়া, সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদার ক্ষমতার মসনদে যেন না আসতে পারে, সেজন্য এদেশের সকল জনতা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ব্যালেটের মাধ্যমে একটা আসল রাষ্ট্রনায়ককে বেছে নেবে বলে আমি বিশ্বাস করি সাধারণ জনগণের মাঝ থেকে। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।